থেকে উঠছি উঠিয়া সকাল করে নাস্তা বানাই আর তো আজকে বানাই হইলো নুনের ফিটা। তো এটা সিলেটের ফেমাস হইলো নুনের ফিটা। তো নুনের ফিটা আমি ফ্রোজেন করে রাখছিলাম, এখন বার করবো। যদি আপনারা চাইন আমি একদিন নুনের ফিটার পুরো একটা রেসিপির ভিডিও দিমু। তো নুনের ফিটার রেসিপি যদি আপনারা দরকার হয় তাইলে কমেন্ট করেন যেন আমি দিমু। আর ও ধক্কা তেল গরম হয়ে লিখছি, এখন ফিটা ওগুন দিলাই আর তো ফ্রোজেন বার করিয়াও আমি দিলাই, তো ওগুন খাইতে ভালো লাগে। তো দিমু ওগুন আসলে নুনের ফিটা লাল চানি খাইতে অনেক ভালো লাগে, খুব বেশি মজা লাগে। তো আমরা নর্মালি লাল চানি খাই না, আজকে অনেক ভালো লাগছে, আপনারাও ট্রাই করতে পারবা। তো তাড়াহুড়া আসলো, আজকে একটু বাইরে যাইতাম, আসলাম মাসির যাইতাম ও আর কি। তাড়াহুড়ার মাঝে আমি সারা দিলাইছি দিয়া আমি করিলাই। আর তো আপনারা নেক্সট টাইম একদিন প্রপার পুরা কিলা বানাইছি না বানাইছি সারা দিমু। তো আমার বানানি মোটামুটি হয়ে গেছে। এখন চা বহাই দিমু। তো চার লাগে তোরা পানি নিছি নিয়া তেজপাতা দিলাইমু, তেজপাতা দেওয়া পরে দারচিনি এলাচ ওটা দিমু, দিয়া আপনার একটু আপনার চা পাতা দিমু, দিয়া বালা করে জাল দিমু। জাল দিয়া চা উতরাই দেওয়ার হবাই দিয়ে আমি চিনি মিলাই আর চিনি আর হালকা একটু লবণ দিমু। তো স্বাদ মতো চিনি লবণ দিয়া আমি মিক্স করে লাইমু। তো এখন আমরা নুনের আন্দেশ দিয়া চা ইমু লাল চা। আমার কিন্তু অনেক ভাল লাগে, অনেক আবার কালার চা কইন বা রং চা কইন, অনেক অনেক ধরনের কইন। তো আমরা আসলে লাল চা কই। তো নুনের আন্দেশ লাল চা খাইতে কিন্তু অনেক মজা লাগে, ও দোকা চার মাঝে ডুবাই ডুবাই খাইয়া। চা পাতা হগুলো বাংলাদেশ থেকে আনছি, কিন্তু মাঝে ও যে স্বাদ যে ভাল লাগে চা বানাইলে।